জয় হিন্দ। 7 আওয়ার নিউজে আপনাদের সকলকে স্বাগত। জলে ধরা পড়া বকগুলি বের করে আনা হচ্ছে এক এক করে। প্রকাশ্য মাঠে চলছে বক নিধন। সারি সারি সেই বক পড়ে রয়েছে, ছটফট করছে। নৃশংস সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট হতেই যা বর্তমানে ভাইরাল। যদিও এই ভিডিওটির সত্যতা যাচাই করেনি 7 আওয়ার নিউজ। দেখে নেব সেই নৃশংসতা। মাংসের লোভে বক হত্যা চলছে প্রকাশ্যে। পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুরের সরিষাখোল এলাকার নৃশংস সেই ভিডিও প্রকাশ্যে আসতেই নিন্দার ঝড় ওঠে। সূত্রের খবর, সদ্য রোয়া জমির মাঝে ধোগা নামের এক ধরনের ফাঁদ পেতেছিলেন কলকলির বাসিন্দা বছর 55 মোজাম্মেল আলী। সাদা বকের পালক দিয়ে তৈরি সেই ফাঁদ। উপর থেকে উড়ন্ত বক দেখলে ভাবে সেখানে হয়তো অনেক বক বসে রয়েছে। সেটা দেখে নিচে নামতে পেতে রাখা ফাঁদে ধরা পড়ছে বকগুলি। তারপর ঘ্যাচাংফু। সেই মুহূর্তটি ভিডিও করেন শিকারীদের কেউ। হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবিগুলি হাতে পেয়ে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি তুলে ফেসবুকে তা আপলোড করেন মণিকাঞ্চন রায় নামে এক শিক্ষক। তাতেই সোচ্চার হয়েছেন সচেতন নাগরিকেরা। নমস্কার, আপনারা যে ভিডিওটা দেখছেন সেই ভিডিওটা কেশপুর ব্লকের সরিষাখোলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এক মাঠের দৃশ্য। এই সময় নতুন জলে জমিকে হাল দেওয়া হয়। সেই হালের সময় কিছু বক এবং পরিযায়ী পাখি পোকামাকড় খাওয়ার জন্য একত্রিত অবস্থায় আসে। ঝাঁকে ঝাঁকে দল বেঁধে পোকা সংগ্রহ করে খায়। তাদের এটা জীবনচক্র। আর সেই জীবনচক্রে ব্যাঘাত ঘটায় কিছু অসাধু মানুষ, বিশেষ করে যারা বক শিকার করে এবং বাইরে বিক্রি করার ব্যবস্থা করে। এই অসাধু মানুষগুলো বিভিন্ন রকম ফাঁদ ফেতে বককে শিকার করে এবং পরিবেশের ভারসাম্যকে নষ্ট করছে। শুধু বক এই এলাকায় নয়, বিভিন্ন এলাকায় এটা হয়ে থাকে। অতএব আপনারা সচেষ্ট হলে এটা সম্ভব রোধ করা। জেলা প্রশাসন এবং এই বন দপ্তর এরা কিন্তু যথেষ্ট সজাগ। অতএব সেই দিকে নজর রয়েছে। তারাও কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আপনিও এগিয়ে আসুন, এই সমস্ত পশুপাখিকে রক্ষা করুন। সেই ভিডিও পৌঁছায় বন দপ্তরের হাতে। খবর যায় কেশপুর থানায়। কেশপুর থানার পুলিশ ও বন দপ্তর অভিযুক্তকে খুঁজে বার করে এই ঘটনায় জড়িত মোজাম্মেল আলীকে গ্রেপ্তার করে। সঙ্গে যুক্ত থাকা বাকিদের বিরুদ্ধেও তদন্ত শুরু হয়েছে। সূত্রের খবর, এই প্রথম নয়, এর আগেও এরকম কাণ্ড ঘটিয়েছে সে। অভিযুক্তের বিরুদ্ধে নির্দিষ্ট মামলা রুজু করেছে বন দপ্তর। পুলিশ ও বন দপ্তর দ্রুত পদক্ষেপ নেওয়ার ভূমিকায় খুশি সকলে। পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মন্ডলের রিপোর্ট, 7 আওয়ার নিউজ। জেলার খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন 7 আওয়ার নিউজ। বেল আইকন প্রেস করতে ভুলবেন না। জয় হিন্দ।